আমার রুমের জানালা দিয়ে একটু দেখাই কি অবস্থা। এখন বাজে বেলা আড়াইটার সময়। আজকে মনে হয় সারাদিন হবে এরকম। আড়াইটার সময়ও একইভাবে স্নো পড়ে যাচ্ছে। এই যে একজন যাচ্ছেন, সম্ভবত কোনো নিশ্চয়ই জবে যাচ্ছেন, কারণ এই ওয়েদারে ইউজুয়ালি খুব বিশেষ প্রয়োজন ছাড়া বের হওয়ার কথা না। আসসালামু আলাইকুম দর্শক, আমি নাসরিন বলছি টরন্টো থেকে। শুভ সকাল। আজকে আমাদের স্নোস্টর্ম ওয়ার্নিং আছে। তো সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে এখানে। আমার এগ অমলেট করছে চিজ দিয়ে, তার সাথে সে বার্গার বানাবে বা স্যান্ডউইচ বানাবে। এখানে অনিয়ন, তারপর কোরিয়ান্ডার, এগুলো ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছে। আর সাথে থাকবে সসেস। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দুজনের। এর অবস্থাটা আপনাদেরকে দেখাই। এতক্ষণ এখানে শুয়ে শুয়ে আমি বাইরে দেখছিলাম। ঘর থেকে দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু আসলে যারা বাইরে কাজে যাবে তাদের কঠিন অবস্থা। তো আমার আজকে কাজ নাই, যার জন্য আমি বেঁচে গেছি। কিন্তু আমার হাজব্যান্ড এই মাত্র বের হলো, ওর জবে গেল, এখনও বোধহয় যে পৌঁছেনি। আমি আসলে খুব চিন্তা করছি যে কীভাবে ঠিকভাবে ড্রাইভ করতে পারছে কি না। খুব খারাপ অবস্থা। সসেস ফ্রাই করছো? সসেস ফ্রাই করছো? একটু বারান্দায় নিয়ে যাই, কি অবস্থা আপনারা দেখুন। যারা কানাডার বাইরে থাকেন তারা অবাক হবেন না, এটা খুবই স্বাভাবিক। আমাদের এই উইন্টার টাইমে কয়েকবার এরকম উইন্টার স্টর্ম হয়। তো এই হচ্ছে রাস্তার অবস্থা। এই যে ঝিরিঝিরি করে আমার সমস্ত বারান্দার টপ সব কি অবস্থা। এগুলো সব তাজা গাছ ছিল, সব মরে, মানে টমেটো গাছগুলোতে তো টমেটো হচ্ছিল, তারপরে ওগুলো একদম কিছু করার নাই। একদম কেমন স্মোকি দেখাচ্ছে, আসলে এগুলো সব স্নো হচ্ছে। খুবই খুবই দেখুন কেমন ঘূর্ণিঝড়। ও মাই গড, ঘূর্ণিঝড়ের মতো ঘুরে ঘুরে হচ্ছে একদম। আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, বাট ইটস রিয়েলি টু মাচ। দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, একটু দূরে কিছুই দেখা যাচ্ছে না। আমাদের দেশে যেমন ঘূর্ণিঝড় হয় ওরকম করে স্নো পড়ছে। দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এখান থেকে হাইওয়ে দেখা যাওয়ার কথা, শুধু গাছগুলোই দেখা যাচ্ছে একটু একটু। ওহ মাই গড, ইটস টু মাচ। একদম ঘূর্ণিঝড়ের মতো ঘুরে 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 পাক খেয়ে স্নো পড়ছে। খুব সাবধানে গাড়ি চালাতে হবে আসলে। আমি আজকে বের হব না, কারণ আমার তো কাজ নেই, জবে যাওয়া লাগবে না, আমি বেঁচে গেছি, বাসায় থাকবো সারাদিন। এখানে আসলে আমি ঠিক বোঝাতে পারছি না, এই যে সাউন্ডটা হচ্ছে এটা কিন্তু স্নো পড়ার সাউন্ড, এবং খুব জোরে পড়ছে।
আল্লাহ হেফাজত করুন যারা হাইওয়েতে আছেন, যারা বাইরে বেরিয়েছেন অলরেডি গাড়ি নিয়ে, কারণ কাজের কারণে তো যেতেই হবে, অনেকেরই জবে যেতে হচ্ছে এই ওয়েদারে। প্রচণ্ড ঠান্ডা। দেখুন আমার পিছনে স্নোয়ের অবস্থা। তাকানো যাচ্ছে না, এত স্নো হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করেন কানাডাবাসীর জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, আরশ আমাকে বানিয়ে দিয়ে গেল আজকে। এদিকে সসেজ আর সেই এগ স্যান্ডউইচ আমি এখন খাবো, আর এদিকে স্নো স্টর্ম এনজয় করব কালচে শুয়ে শুয়ে। আজকে আমার ছুটির দিন, এইভাবেই কাটাচ্ছি। আর একটু পরে কিচেনে যাব, কিছু রান্না বাড়া আছে।